নমস্কার, জয় টু অ্যানিম্যাল, জয় হোমিওপ্যাথি। গত সোমবার আমার কাছে আমার এক পেশেন্ট একটা কিডনি স্টোন নিয়ে আমার কাছে ট্রিটমেন্ট করে অনেক উপকৃত হয়েছে, কিন্তু তার অন্য একটি সমস্যা সেদিন কোনোদিনই আমাকে বলেনি। হঠাৎ সেদিন বলছে, আমার পরিচিত যদিও, তার সাথে আমার চিকিৎসক ও রোগীর সম্পর্ক নয়, তার সাথে সম্পর্ক হচ্ছে যেন আমার সন্তান তুল্য ভাইপো। সেই গ্রাম সম্পর্কে যদিও জামায়, তবু আমাকে কাকু কাকু করে ডাকে। সে এতদিন আমাকে কোনো তার সমস্ত সমস্যা, তার ছেলের সমস্যা, তার স্ত্রীর সমস্যা, সমস্ত কিছুই আমার এখানে চিকিৎসা করায়। কিন্তু সেদিন তার ছেলেকে দেখাতে এসে ছেলের ওষুধ নেওয়ার পর সে আমাকে বলছে, তার আগে আরেকটা কথা আমার বলা দরকার। সে পেশায় একজন ড্রাইভার বা গাড়ির চালক এবং বয়স 39+। তার সমস্যা বর্তমান যেটা আমার কাছে উল্লেখ করলো, সে বলছে, কাকু, আমি যখন গাড়ি নিয়ে বাইরে যাই, আরো যারা আছে তারা আমাকে অন্য রুমে শিফট করে, কেননা আমার সাথে তারা কেউ রুম শেয়ার করতে চায় না। আমি এর কারণ জিজ্ঞেস করাতে বলে, আমি এত জোরে নাক ডাকি যেন পাশের বাড়ি থেকে শুনতে পাওয়া যায়। তাকে সমস্ত তার কনস্টিটিউশনাল অনুযায়ী ওষুধ দেওয়া হলো, কিন্তু আজকে আমার কি ওষুধ দিয়েছি না দিয়েছি সেসব আলোচ্য বিষয় না। আলোচ্য বিষয় হচ্ছে নাক ডাকা। নাক ডাকার ব্যাপারে কিছু বলার জন্য আজ আমি ভিডিও করছি। যারা নাকের বিষয়ে পড়াশোনা করেছেন বা অল্প স্বল্প হলেও কিছুটা জানেন যে মানুষের ফ্যারিংসের আকারটা হচ্ছে বেশ বড় ও গোল, তবে আমরা যখন ঘুমাই সেই সময় এর আকার ছোট হয়ে যায়। যদি কেউ পিঠ হয়ে শোয় তখন জিভ ঝুলে পড়ে এবং গলার ভেতরের দিকে অর্থাৎ ফ্যারিংসের দিকে, এতে জিভের মাংসপেশি, ফ্যারিংস ও তালু শিথিল হওয়ায় বায়ু চলাচল করতে অসুবিধা হয়। আর সব প্যালেট বা নরম তালুতে তা কাঁপতে থাকে, যার প্রকাশ হচ্ছে নাক ডাকা। আসলে নাক ডাকে না, শ্বাসপথে বাতাস বাধা পাওয়ায় ওই শব্দ হয়। নাকের মাঝে হাড় বাঁকা হলে পলিপ, টিউমার, অ্যালার্জি, টনসিলাইটিস, সাইনাসের প্রদাহ যেটাকে সাইনাইটিস, জিনগত গোলমাল, অপেক্ষাকৃত ছোট চোয়ালের হাড়, অ্যাডিনয়েড গ্ল্যান্ড ফোলা ও সেখানে বারবার ইনফেকশন, জিভের ও তালুর অসুখ কিংবা পক্ষাঘাত হলে নাক ডাকার আশঙ্কাটা বাড়ে। বাচ্চাদের ক্ষেত্রে কম হয়, পৌর বয়স থেকে আমাদের পেশিগুলো শিথিল হতে থাকে। শতকরা 40% পুরুষ এবং 20% নারী কম বেশি নাক ডাকে। ছোটবেলায় নাক না ডাকলেও প্রায় বয়সকালে অনেকের নাক ডাকে। পাশের বাড়ি থেকে আওয়াজ শোনা যায়। মোটা মানুষ, মদ্য ও ধূমপায়ী, মৃগী ও মানসিক রোগাক্রান্ত হয়ে যারা ওষুধ খায়
তাদের মধ্যে নাসিকা গর্জনের প্রবণতাটা বা টেন্ডেন্সিটা বেশি থাকে। আবার নাক ডাকা রোগীরা ভালো ঘুমের অভাবে সারাদিন ঝুমোতে থাকে, ক্লান্তি ও অবসাদ দেখা যায়, গাড়ি চালাতে চালাতে দুর্ঘটনা শিকার হয়। নাক ডাকার ভয়াবহ অবস্থা হচ্ছে স্লিপ অ্যাপিনিয়া। ইংরেজি স্লিপ মানে হচ্ছে ঘুম, ঘুমের সাথে গ্রিক শব্দ অ্যাপিনিয়া অর্থাৎ শ্বাসের অভাবে মিশে এই মারাত্মক উপসর্গ দেখা যায়। নাসারন্ধ্র থেকে অর্থাৎ নস্ট্রিল থেকে ফুসফুস যে কোনো স্থানে হতে পারে। কুম্ভকর্ণের মতো গলা থেকে ঘর ঘর আওয়াজ বের হয়, রোগী মনে করে কেউ যেন গলা টিপে ধরছে। এই অবস্থায় ঘুম ভাঙিয়ে দিলে রোগী ক্লান্ত স্বস্তি পায়। এটি মস্তিষ্ক ও হৃদযন্ত্রে অক্সিজেনের অভাব দেখা দেয়। মৃত্যু কিন্তু অসম্ভব নয়, হার্ট অ্যাটাক, স্ট্রোক হতে পারে। অধিকাংশ ক্ষেত্রে প্রথম থেকে চিকিৎসা নিলে ওষুধ, নেজাল ডিকনজেন্ট ও কিছু নিয়ম মানলে এমনটা হতে পারে না। তাই জীবনযাপনে সজাগ হন, নেশামুক্ত হন, সুগার, প্রেসার, থাইরয়েড রোগ নিয়ন্ত্রণে রাখুন। তীব্র রোগ হলে পলিসমোনোগ্রাফি বা স্লিপ স্টাডি করান। স্থূলতা দূর করুন, নাকের স্ট্রিপ বা ডিলেটর ব্যবহার করে বায়ু প্রবাহ বাড়াতে পারেন। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ মতন ঘুমানোর সময় সিপিএপি অর্থাৎ কন্টিনিউয়াস পজিটিভ এয়ারওয়ে প্রেসার মেশিন ব্যবহার করতে পারেন। মুখোশের মাধ্যমে অসুবিধা দূর করতে হয়। এডিনয়েড গ্ল্যান্ড, আলজি, তালু, টনসিলের বেশি গোলমাল থাকলে লেজার দিয়ে অ্যাসিস্টেড ওভুলোপ্লাস্টি অপারেশন, সোনোপ্লাস্টি কিংবা প্লাস্টার ইমপ্লান্টস করতে হতে পারে। আজ এই পর্যন্তই আপনাদের সামনে নাকে বিষয়ে বললাম, অর্থাৎ নাসিকা গর্জন বা নাক ডাকা নিয়ে বললাম। আমার আলোচনা যদি আপনার সকলের ভালো থাকে, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে ডক্টর অশোক কুমার চ্যাটার্জি DHMS। ফেসবুক প্রোফাইলে অশোক চ্যাটার্জি, ওখানে ইউটিউবের লিঙ্ক দেওয়া আছে। তাছাড়া আমার একটা নিজস্ব পেজ আছে ডক্টর অশোক কুমার চ্যাটার্জি জয় টু হ্যানিম্যান। পেজেও আপনারা সকলে আমার ইউটিউবের লিঙ্ক পেয়ে যাবেন। আবার অনুরোধ করছি, আমার আলোচনা যদি আপনাদের কোনো কাজে লাগে তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। তাই অনুগ্রহ করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে আরো প্রচুর মানুষ এই আলোচনা শুনতে পারে, সেখান থেকে কিছু জানতে পারে। তাহলে আমি নিজেকে একজন চিকিৎসক হিসেবে ধন্য বলে মনে করব। আজ এই পর্যন্ত। সবার শেষে আমি আবার আমার পরম শ্রদ্ধেয় গুরু ডক্টর স্যার খ্রিস্টান ফ্রেডারিক স্যামুয়েল হ্যানিম্যানের শ্রীচরণে শতকোটি প্রণাম জানিয়ে এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আজ এই পর্যন্ত। নমস্কার।